কেন ভারতকে F-35 যুদ্ধ বিমান দিতে চায় আমেরিকা? ভারত পেতে চলেছে অত্যাধুনিক যুদ্ধ বিমান F-35। আকাশ যুদ্ধে আরও বেশি ক্ষমতা বৃদ্ধি করবে ভারত। দেখুন বিস্তারিত আলোচনা। ভারত এবার আমেরিকার কাছ থেকে পেতে চলেছে অত্যাধুনিক যুদ্ধ বিমান F-35। চলতি বছরেই ভারত ও আমেরিকার মধ্যে চুক্তি স্বাক্ষরিত হতে চলেছে। F-35 যুদ্ধ বিমান সরবরাহের প্রস্তাব দেওয়া হয়েছে ভারতকে এবং এটি ভারতের আকাশ যুদ্ধের সামরিক সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়াবে বলেই মনে করা হচ্ছে। এই বিমানটির ফলে শত্রুপক্ষের হাঁটু কাঁপবে বলেই মত বিশেষজ্ঞদের। কিন্তু কি এই F-35? কেন এটি বিশ্বের সর্বাধিক আধুনিক যুদ্ধ বিমান? F-35 একমাত্র আন্তর্জাতিক পঞ্চম প্রজন্মের মাল্টি রোল যুদ্ধ বিমান, যা এর অত্যাধুনিক সেন্সর প্যাকেজ, উন্নত অস্ত্র এবং গোপনীয়তার বৈশিষ্ট্যের জন্য পৃথিবী জুড়ে প্রশংসিত। এটি অত্যন্ত চালচলনযোগ্য এবং অন্য সমস্ত যুদ্ধ বিমানের থেকে আলাদা। এই F-35 বিমানগুলিকে বিশ্বের সবচেয়ে আধুনিক ও উন্নত মানের ফাইটার জেটগুলোর মধ্যে একটি বলা হয়। লকহিড মার্টিনের নির্মিত এই বিমানগুলির এক একটির দাম প্রায় 8 কোটি মার্কিন ডলার। F-35 যুদ্ধ বিমানকে 5th জেনারেশন এয়ারক্রাফটও বলা হয় এবং এর কম্ব্যাট সিস্টেমে নতুন নতুন বৈশিষ্ট্য ও ক্ষমতা প্রতিনিয়ত যোগ করা সম্ভব। 2018 সালে ইসরায়েল প্রথম ঘোষণা করেছিল যে তারা F-35 যুদ্ধ বিমানকে কম্ব্যাট মিশনে ব্যবহার করেছে। বিশ্বের অন্যান্য দেশের বিমান বাহিনীর মধ্যে মার্কিন এয়ারফোর্স ও নেভি ছাড়াও ব্রিটেন, ইতালি, নেদারল্যান্ডস, তুরস্ক, নরওয়ে, ডেনমার্ক, অস্ট্রেলিয়া, ইসরায়েল, জাপান, দক্ষিণ কোরিয়া সহ আরও অন্তত 10-12টি দেশ তাদের বাহিনীতে F-35 যুক্ত করেছে। এবার সেই তালিকায় যুক্ত হতে চলেছে ভারত। And I are announcing a framework to strengthen those ties even further economically, and the U.S.-India Compact for the 21st century is a historic initiative that will deepen every aspect of our partnership and our friendship. Starting this year, we'll be increasing military sales to India by many billions of dollars. We're also paving the way to ultimately provide India with the F-35 stealth fighters. In 2017, my administration revived and reinvigorated the Quad security partnership. In our meeting today, the Prime Minister and I reaffirmed that strong cooperation among the United States, India, Australia, and Japan. And it's crucial, really, to maintaining peace and prosperity, tranquility, even in the Indo-Pacific. In addition, the United States and India will be working together like never before to confront the threat of radical Islamic terrorism, a threat all over the world, actually. ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বক্তব্যে সীমান্তে সন্ত্রাসের প্রসঙ্গও তুলে ধরেন। তিনি বলেন, ভারত এবং আমেরিকা দুই দেশেই সীমান্ত সন্ত্রাসের বিরুদ্ধে একযোগে কাজ করবে এবং কোনোভাবেই সীমান্ত সন্ত্রাস সহ্য করা হবে না। প্রধানমন্ত্রী মোদী জানান, সীমান্ত সন্ত্রাসের বিরুদ্ধে ভারত কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত। F-35 যুদ্ধ বিমান ভারতকে আরও শক্তিশালী করবে। দেশের আকাশে প্রতিরক্ষা সক্ষমতা নতুন উচ্চতায় পৌঁছবে। আমেরিকার সঙ্গে এই চুক্তি ভারতের সামরিক শক্তি বৃদ্ধির নতুন দিগন্ত খুলে দেবে। এই বিষয়ে আপনাদের মত জানাতে ভুলবেন না। আর দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ। জীবন হোক অর্থবহ।